বীরভূমের বুকে দ্বারকা নদীর তীরে এক এমন শ্মশান আছে যেখানে চিতা কখনো নেভে না, তারাপীঠ। আর সেই শ্মশানের ধুলো মেখে ঘুরে বেড়ানো এক পাগল মানুষই ছিলেন বাংলার অন্যতম শ্রেষ্ঠ তান্ত্রিক সাধক বামাখ্যাপা। লোকে তাকে পাগল বলতো, কিন্তু তিনি ছিলেন মা তারার কুল পাগল ছেলে। একটা গভীর রাতে একদল ডাকাত তারাপীঠ মন্দিরে লুটপাট করতে আসে। তারা জানতো সাধক বামা একা শ্মশানে থাকেন, তাই ভয় নেই। কিন্তু তারা শ্মশানে ঢুকতেই দেখতে পেল এক ভয়ঙ্কর দৃশ্য। বামাখ্যাপা গভীর ধ্যানে মগ্ন, আর তার চারপাশে প্রহরীর মতো পাহারা দিচ্ছে বিশাল আকার এক রয়্যাল বেঙ্গল টাইগার। বাঘটা বাবার পায়ের কাছে শান্ত হয়ে বসে থাকলেও ডাকাতদের দেখে গর্জন করে ওঠে। ডাকাতরা ভয়ে অস্ত্র ফেলে পালিয়ে যায়। পরদিন ভক্তরা জিজ্ঞেস করলে বাবা হেসে বলেছিলেন, আরে ও তো মার পোষা কুকুর, মা পাঠিয়েছে আমায় পাহারা দিতে। একবার এক ভক্ত বাবার কাছে এসে কান্নাকাটি শুরু করেন। তার খুব ইচ্ছে ছিল জগন্নাথ ধাম দর্শনের, কিন্তু শরীরে সামর্থ্য নেই। বাবা তাকে কাছে ডেকে বললেন, আরে অত দূরে যাওয়ার কি দরকার, মার ইচ্ছা থাকলে এখানেই সাগর আসবে। কথিত আছে বাবা সেই ভক্তকে একটা নির্দিষ্ট জলাশয়ে স্নান করতে বলেন এবং স্পর্শ মাত্রই সেই ভক্তের কানে সমুদ্রের গর্জন শুনতে পান। এমনকি সেই সাধারণ পুকুরের জল নাকি তখন নোনাও হয়ে গিয়েছিল। সেই ভক্ত ঘরে বসেই পুরী দর্শনের পুণ্য লাভ করেন। চণ্ডীপুরের এক অহংকারী জমিদার ঠিক করলেন তিনি তারাপীঠে পুজো দেবেন, কিন্তু কোনো নোংরা পাগল তিনি আসলে বামাখ্যাপার কথাই বলেছেন, যেন তার সামনে না আসে। আশ্চর্যের বিষয়, মন্দিরে ঢোকার ঠিক আগে জমিদারের চোখের দৃষ্টি হঠাৎ ঝাপসা হয়ে গেল। তিনি চারিদিকে শুধু অন্ধকার দেখতে লাগলেন। যখন বৈদ্য ডাক্তার হার মানল, তখন এক বৃদ্ধ ভৈরব পরামর্শ দিলেন খ্যাপার চরণে ক্ষমা চাইতে। অবাক করার মতো বিষয় হলো, জমিদার যখন শ্মশানে গিয়ে বাবার পায়ে লুটিয়ে পড়লেন, খেপা বাবা নিজের পায়ের ধুলো জমিদারের কপালে মাখিয়ে দিয়ে বললেন, মায়ের কাছে ছোট বড় নেই রে পাগল, সব মার ছাওয়াল। মুহূর্তের মধ্যে ফিরে এলো জমিদারের দৃষ্টি। সেই থেকে ওই জমিদারের বংশ খেপা বাবার পরম ভক্ত। জনশ্রুতি আছে, এক দরিদ্র মা তার মৃত সন্তানকে নিয়ে শ্মশানে এসেছিলেন সৎকার করতে। বাবার দয়া হলো, তিনি শিশুর কপালে চিতার ছাই মাখিয়ে দিয়ে চিৎকার করে ডাকলেন, মা তোর কোল খালি করিস না মা। কিছুক্ষণ পর উপস্থিত সবাই অবাক হয়ে দেখলেন মৃত শিশুটি কেঁদে উঠল।